আমাদের প্রবাসী হেলিকপ্টার বাংলাদেশের সর্বনিম্ন ভাড়ায় সর্বোচ্চ সেবাটা দেওয়ার চেষ্টা করি। যদিও আমরা নতুন শুরু করেছি, গত 4 মাস যাবত আমরা সেবা দিচ্ছি। আমাদের প্রবাসী হেলিকপ্টারের আজকের সেবাটা কেমন ছিল, আমাদের এয়ারপোর্ট থেকে শুরু করে আপনাদের এই হ্যাঙ্গার পর্যন্ত, মানে হেলিকপ্টার ওঠার আগ পর্যন্ত সেবাটা কেমন ছিল যদি বলতেন। প্রবাসী হেলিকপ্টারের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আর আপনাদের কমিউনিকেশন সার্ভিস আমি বলবো খুবই ভালো, কারণ আমি আসলে 30 মিনিটস লেট। তো আমি সবাইকে ইদানিং যেহেতু অনেকেই ইউজ করছে বিভিন্ন ট্রাফিকের কারণে, টাইমের কারণে, আমি অবশ্যই আপনাদেরকে রেফার করব, যাতে প্রবাসী হেলিকপ্টারকে রেফার করছি, আপনারা অবশ্যই সবাই ইউজ করবেন। এবং কমিউনিকেশন অ্যান্ড এভরিথিং ইজ ভেরি গুড। আমাদের সার্ভিসিং এখন পর্যন্ত কোনো ধরনের মানে আপনাদের ল্যাকিংস মানে আছে কিনা, আমাদের সার্ভিস নিয়ে কোনো ধরনের অভিযোগ আছে কিনা? একদমই না, সার্ভিস খুব ভালো ছিল। আমরা অন টাইমে আসছি এবং হেলিকপ্টার রেডি ছিল, এবং আপনাদের যে গ্রাউন্ড সার্ভিস এটা আমরা খুব এনজয় করেছি। কল সেন্টারটা আমাদের কল সেন্টার থেকে যোগাযোগ থেকে শুরু করে সমস্ত সব কিছু ঠিক ছিল? জি, ওভারঅল সব কিছু আমরা এনজয় করেছি। গ্রাউন্ড হ্যান্ডেলিং এবং হচ্ছে আমরা এখন হচ্ছে পাইলটের হাতে দিয়ে দেবো, যে আমাদের রিসিভ করেছে। এবং আপনারা জানেন যে আমাদের সাথে আছে চলচ্চিত্র সমিতির সাধারণ সম্পাদক নিপুন। উনি খুব এনজয় করেছে এবং উনি আমাকে পার্সোনালি বলেছে যে হেলিকপ্টার সার্ভিসটা অনেক ভালো ছিল। সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।